নমস্কার ভিউয়ার্স, আমি ডক্টর প্রেমাশিস হালদার। আজ আমি আপনাদের জন্য যে বিশেষ একটি আয়ুর্বেদিক তেল নিয়ে আলোচনা করার জন্য এসেছি। সেই ঔষধটির নামই হচ্ছে রাজবল্লভ তেল। আমাদের আয়ুর্বেদিক শাস্ত্রে তেল বিশেষ একটি গুরুত্বপূর্ণ চিকিৎসার মধ্যে একটি অঙ্গ। বিভিন্ন রকমের তেল খুবই এফেক্টিভ এবং খুবই কার্যকরী মেডিসিন হিসেবে আমরা ব্যবহার করে থাকি বিভিন্ন সময় বিভিন্ন রোগের ক্ষেত্রে। অর্থাৎ আজকে যেটা আলোচনা করছি সেটা হচ্ছে রাজবল্লভ তেল। রাজবল্লভ তেল বহু প্রাচীনকাল থেকেই আমাদের আয়ুর্বেদিক শাস্ত্রে খুবই সুনামের সঙ্গে আমরা ব্যবহার করে আসছি। এবং সেই তেল সম্বন্ধে যে আপনাদেরকে জানাচ্ছি সেটা হলো কি কি দিয়ে তৈরি হয় সে সম্বন্ধে। যষ্টি মধু, মঞ্জিষ্ঠা, রক্তচন্দন, নীলোৎপল, পদ্মকাষ্ঠ, ছোট এলাচ, পিপুল, কুর, দারুচিনি, বড় এলাচ, অগুর, নাগ কেশর, অশ্বগন্ধা ও জীবনীয়গণ, এইরকম কিছু জিনিস আরও জড়িবুটি কিছু মিলিতভাবে এই মেডিসিনটি তৈরি করা হয়। তাহলে বুঝতে পারছেন যে উপাদানগুলি এখানে আছে সেগুলি কিন্তু খুবই এফেক্টিভ, খুবই ভালো এবং খুবই প্রয়োজনীয় এবং খুব গুরুত্বপূর্ণ। সেই এত কিছু মিশিয়ে আমাদের এই রাজবল্লভ তেল তৈরি করা হয়। এবারে হচ্ছে রাজবল্লভ তেল ব্যবহারের নিয়ম, মানে কোন কোন ক্ষেত্রে আমরা কোন কোন রোগের ক্ষেত্রে আমরা ব্যবহার করছি সেটাই আমরা বলছি। রাজবল্লভ তেল আমরা কিন্তু দুটোভাবে ব্যবহার করতে পারি। সেটা হলো কিছু কিছু রোগের ক্ষেত্রে আমরা অ্যাপ্লাই করতে পারি বাইরের কিছু অংশে, এবং সেটা আবার খাবার ক্ষেত্রেও ব্যবহার করা হয়। অর্থাৎ এই তেল আমরা খেতেও পারি আবার লাগাতেও পারি। আচ্ছা, এবারে বলছি যে কোনো রোগের ক্ষেত্রে ব্যবহার করা যায়। যেমন জানেন আপনারা, বাতের ব্যথা অর্থাৎ যে কোনো ধরনের বাত সংক্রান্ত সমস্যা, সেটা হাড়ের হতে পারে, মাসেল হতে পারে, নার্ভের হতে পারে, যে কোনো ধরনের মচকা লাগতে পারে, ভেঙে যেতে পারে, অর্থাৎ যে কোনো ধরনের ব্যথার ক্ষেত্রে আমরা সেই স্থানে এই তেল যদি মালিশ করি তাহলে খুব ভালো ফল পাওয়া যায়। খুব ভালো এফেক্টিভ এই মেডিসিনটি আমরা দেখেছি। অর্থাৎ বাতের ক্ষেত্রে এই তেলটি আমরা মালিশের ক্ষেত্রে সেখানে যদি লাগানো হয় তাহলে সেই অংশটি ফোলা কমে যাবে, ব্যথা কমে যাবে এবং কিছুদিন লাগাতে সেটা সেরে যাবে। এরপরে বলছি এই তেলটি আমাদের খাবার ক্ষেত্রেও কিন্তু ব্যবহার করা হয়, অর্থাৎ খেতেও পারি। তবে অবশ্যই কোনো ভালো আয়ুর্বেদিক ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করে তারপরেই ব্যবহার করবেন। এছাড়া হচ্ছে কি কফ রোগ, অর্থাৎ আপনারা জানেন যে আমাদের সর্দি কাশি, ঠান্ডা লাগার প্রবণতা, কাশি ক্রমাগত হওয়া, ক্রমশ আমাদের কাশি হতেই থাকে, অর্থাৎ সারতে চায় না, এরকম সমস্যা বহু পেশেন্টের ক্ষেত্রে হয়। সেই ক্ষেত্রে কফ রোগ যাদের আছে, বহু পুরানো এবং নতুন উভয় ক্ষেত্রে আমরা এই তেলটি ব্যবহার করতে পারি। তাহলে পুরানো যদি আমাদের সর্দি কাশি থাকে, বুকে যদি সর্দি জমে থাকে, কিছুতে উঠতে চাইছে না, সেই ক্ষেত্রে আমরা কিন্তু এই মেডিসিনটি ব্যবহার করতে পারি। আরেকটা হচ্ছে কি ধাতু রোগ। জানেন আমাদের পুরুষদের ক্ষেত্রে ধাতু রোগ একটা বড় সমস্যা। অর্থাৎ ধাতু রোগের ক্ষেত্রেও কিন্তু আমরা এই মেডিসিনটি ব্যবহার করে থাকি। এবং এই মেডিসিনটি ধাতু ক্ষয় যাকে বলা হয়, ধাতু ক্ষয়ে যাচ্ছে, নাইট ফলসই বলুন আর প্রস্রাবের সাথেই বলুন বা যে কোনোভাবেই বলুন, অর্থাৎ ধাতুর যদি ক্ষয় ক্রমাগত হতে থাকে তাহলে সেই ব্যক্তি দুর্বল হয়ে পড়বেন এবং রুগ্ন হবেন এবং সেই সঙ্গে তার মেজাজ খিটখিটে থাকবে। এইরকম বিভিন্ন রকমের সিমটম আমরা পেয়ে থাকি। অর্থাৎ ধাতু ক্ষয় রোগ যদি আমরা রোধ করতে পারি তাহলে আমরা কিন্তু সম্পূর্ণভাবে সুস্থ থাকতে পারবো, কারণ ধাতু পুরুষ মানুষের খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ সেই রোগ বিনাশ করার জন্য
আমরা রাজবল্লভ তেল ব্যবহার করে থাকি। মোটামুটি যে সংক্ষিপ্ত এবং ছোটোখাটো মেন যে রোগের ক্ষেত্রে আমরা তেলটি ব্যবহার করি সেটাই বলে দিলাম। এছাড়াও কিন্তু এই তেল আমরা বিভিন্ন রোগের ক্ষেত্রে ব্যবহার করে উপকৃত হয়েছি। এবারে যেটা আপনাদের কাছে জানানোর বিষয় সেটা হলো, যদি আয়ুর্বেদিক সংক্রান্ত কোনো চিকিৎসা আমাদের সাথে করতে চান তাহলে হোয়াটসঅ্যাপ বা ফোন নাম্বারের মারফতে যোগাযোগ করতে পারেন। ওষুধ পাওয়ার ব্যাপারে যদি কোনো সমস্যা হয়ে থাকে ওষুধ পাওয়ার জন্যও আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে ওষুধ পাওয়ার ব্যাপারেও সাহায্য করব। অর্থাৎ চিকিৎসা সংক্রান্ত কোনো সমস্যায় যদি আপনারা কখনো পড়েন তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা হেল্প করব আপনাদের সেই সমস্যার সমাধান করার জন্য। নমস্কার, থ্যাংক ইউ, ধন্যবাদ। আমার চ্যানেলকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন। থ্যাংক ইউ।